আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে পৃথিবীর যে কোনো স্থান থেকে বিমানের টিকিট ক্রয় করবেন। প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করবেন এবং ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে সার্চ বারে গিয়ে লিখবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে গিয়ে প্রথমে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। যদি আপনি শুধু যেতে চান সেক্ষেত্রে আপনি ওয়ান ওয়ে সিলেক্ট করবেন। আবার বলছি, যদি আপনি শুধু যেতে চান, আপনি যে দেশে যেতে চান শুধু যাওয়ার ক্ষেত্রে ওয়ান ওয়ে সিলেক্ট করবেন। আর যদি আপনি যাওয়া আসা উভয় যেতেও চান আসতেও চান সেক্ষেত্রে আপনি রাউন্ড ট্রিপ সিলেক্ট করবেন। আর যদি মনে করেন আপনি শুধু যেতে চান সেক্ষেত্রে ওয়ান ওয়ে সিলেক্ট করবেন। আর যদি আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে বিভিন্ন এয়ারপোর্ট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি মাল্টি সিটি সিলেক্ট করবেন। যেহেতু আমি শুধু যেতে চাচ্ছি সেক্ষেত্রে আমি ওয়ান ওয়ে সিলেক্ট করলাম। ওয়ান ওয়ে সিলেক্ট করার পর আমি আমার ফ্লাইং ফ্রম মানে আপনি কোন জায়গা হতে যেতে চাচ্ছেন, আমি ঢাকা থেকে যাব, সেই ক্ষেত্রে আমি ঢাকা সিলেক্ট করলাম। যেহেতু আমি ঢাকা থেকে যেতে চাচ্ছি সেক্ষেত্রে আমি ঢাকা সিলেক্ট করব। আপনারা আপনাদের এয়ারপোর্ট যেই জায়গা থেকে যেতে চান সেই জায়গার এয়ারপোর্ট সিলেক্ট করবেন। এবং আমি কোথায় যেতে চাচ্ছি, আমি যেহেতু লন্ডনে যাব সেক্ষেত্রে লন্ডন সিলেক্ট করলাম। ডিপার্ট ডেট, আপনি কোন দিন যেতে চাচ্ছেন এই ডিপার্ট ডেটে এই জায়গার মধ্যে আপনি বসাবেন। আমি যেহেতু আগামী মাসে যাব সেক্ষেত্রে আগামী মাসের 15 তারিখে যেতে চাই, আমি 15 তারিখ সিলেক্ট করলাম। প্যাসেঞ্জার অ্যাডাল্ট ওয়ান, এখানে ভালো করে দেখুন, যদি 12 বছর থেকে তার উপরে যারা আছে তাদেরকে অ্যাডাল্ট ধরা হয় এবং 2 বছর থেকে 12 বছর যারা আছে তাদেরকে শিশু ধরা হয় এবং 2 বছরের নিচে যারা তাদেরকে বাচ্চা ধরা হয়। যেহেতু আমার সাথে একজন অ্যাটেন্ডেন্স যাবে সেক্ষেত্রে আমি এখানে একজনকে প্লাস করে নিলাম। আর এখানে নিচে রাইট ইউর প্রোমো কোড হিয়ার, এই জায়গায় যদি আপনি প্রোমো কোড ইউজ করেন তাহলে আপনার টিকিটের মূল্য কিছুটা কম হবে। আমি একটা প্রোমো কোড ইউজ করলাম। এই প্রোমো কোড আপনারা পেয়ে যাবেন এই ওয়েবসাইট ঢোকার সাথে সাথেই। প্রোমো কোড দিয়ে শো ফ্লাইটসে ক্লিক করবেন। আমি এখানে প্রোমো কোড দিয়ে দিলাম এবং শো ফ্লাইটসে ক্লিক করলাম। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। এই নিয়মকানুনগুলো পড়ে নেবেন কারণ আমার ভিডিও লং হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং তার সাথে সাথে আপনাদেরকে আমার সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আগামী মাসের অর্থাৎ আগস্ট মাসের 15 তারিখে কোনো টিকিট নেই। আমি 15 তারিখ সিলেক্ট করেছিলাম। এখানে আছে 17 তারিখ, যেহেতু নেই সেক্ষেত্রে আমি 17 তারিখ সিলেক্ট করলাম। সিলেক্ট ডেটে ক্লিক করলাম। ডেট ইজ সিলেক্টেড, নাও ক্লিক কন্টিনিউ। এখন কন্টিনিউতে ক্লিক করলাম, কন্টিনিউ। এখানে ঢাকা থেকে লন্ডনে টাইম 17টা 20, অর্থাৎ সন্ধ্যা অথবা বিকাল 5টা 20 এবং পরের দিন 15টা 55, অর্থাৎ আপনার দুপুর 3টা 55 আপনি লন্ডনে পৌঁছাবেন। এক্ষেত্রে আপনি ফ্লাইট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সব ডিটেলস আপনি দেখতে পাচ্ছেন। আপনার হ্যান্ড ব্যাগেজ
আপনার হাতে করে 10 কেজি নিয়ে যেতে পারবেন। এখানে যে 10 কেজি লেখা আছে হ্যান্ড ব্যাগেজ নামে, এটা আপনি আপনার সাথে বিমানের ভিতরে 10 কেজি নিয়ে যেতে পারবেন এবং অন্যান্য আরও মালামাল নিয়ে যেতে পারবেন। এখানে সিলেক্ট ফেয়ার যে লেখাটি সেখানে সিলেক্ট করলাম। সিলেক্ট ফেয়ারে সিলেক্ট করে কন্টিনিউ টু প্যাসেঞ্জার, টাইটেল, এমআর, গিভেন নেম, এখানে যা দিবেন তা আপনাদের পাসপোর্ট অনুযায়ী বসিয়ে দেবেন। আবারও বলছি আমি, এখানে যে ইনফরমেশনগুলো দিবেন তা আপনার পাসপোর্ট অনুযায়ী বসাবেন। ভালো করে খেয়াল করবেন। আর এখানে দেখবেন স্টার মার্কগুলো, এই যে স্টার মার্ক, এই স্টার মার্কগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। ট্রাভেল ডকুমেন্ট টাইপ পাসপোর্ট, ট্রাভেল ডকুমেন্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে দেবেন। এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বার ব্যবহার করবেন। ডকুমেন্ট ইস্যুইং কান্ট্রি, আমি যেহেতু বাংলাদেশ থেকে যাচ্ছি সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করুন। আমি বাংলাদেশে যেহেতু সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করলাম। এক্সপায়ারি ডেট, এটা আপনার পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণের তারিখ। আপনার পাসপোর্টের কতদিন মেয়াদ আছে সেটা এখানে উল্লেখ করবেন। ন্যাশনালিটি বাংলাদেশ, আমি যেহেতু বাংলাদেশি সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করলাম। আমরা যেহেতু দুইজন যাব সেক্ষেত্রে আমি আমার এক ভাই আমার সাথে যাবে, সেক্ষেত্রে আমি আমার ভাইয়ের ডিটেলসগুলো দিয়ে দিলাম। সেম পাসপোর্ট, এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন। আপনারা দেখছেন আমি কীভাবে ফিল আপ করছি, ঠিক সেভাবে সব কিছু কমপ্লিট করার পর স্টার মার্কগুলো অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই যে এখানে দেখছেন স্টার মার্কগুলো ন্যাশনালিটির পাশে
ন্যাশনালিটির পাশে যে স্টার মার্কগুলো দেখছেন, এই স্টার মার্কগুলো যেই চিহ্নগুলো আছে যেই বক্সের মধ্যে, সেই বক্সগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। এই সবগুলো ফিল আপ করবো কন্টিনিউ টু সিট সিলেকশন। কন্টিনিউ টু সিট সিলেকশনে ফোন নাম্বার ইজ টু লং, নাম্বারগুলো খুব বেশি হয়ে গেছে। 1 মিনিট দাঁড়ান। 01 given name is Wong pattern. সকল ইনফরমেশান ইনপুট করার পর আপনি সিট সিলেকশনে যাবেন। এখান থেকে কন্টিনিউ টু এক্সট্রাসে ক্লিক করবেন। এখান থেকে সিট সিলেক্ট করতে হবে। থ্রি ই আমি 2টা সিট সিলেক্ট করে নিলাম। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, যে কারণে আমি খুব তাড়াহুড়া করছি। আবার বলছি, ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছে, যে কারণে আমি খুব তাড়াহুড়া করছি যে ভিডিওটা খুব শর্ট হয়। সিট সিলেক্ট করার পর কন্টিনিউ টু এক্সট্রাসে ক্লিক করবেন। সিট সিলেক্ট করার পর কন্টিনিউ টু এক্সট্রাসে ক্লিক করবেন। কন্টিনিউ টু ইউ ডিডন্ট সিলেক্ট সিট ফর অল প্যাসেঞ্জার ফ্লাইটস, ডু ইউ ওয়ান্ট। এখানে 2টা সিট সিলেক্ট করলাম। 3 continue to extras, continue to extra facilities. এখন কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করবেন। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, যে কারণে আমি আসলে খুব তাড়াহুড়া করছি। আপনারা হয়তো আমার কথা শুনে বুঝতে পারছেন যে আমি খুব তাড়াহুড়া করছি। সব হয়ে গেছে। এখন আমি আমার কার্ড থেকে পেমেন্ট করতে চাই, সেক্ষেত্রে আমি কার্ড সিলেক্ট করলাম। কার্ড নাম্বার দিয়ে দিলাম।
आइडिया है। আপনারা অবশ্যই স্ক্রিনে যা দেখছেন আপনাদের বোঝানোর কিছুই নেই। কান্ট্রি বাংলাদেশ, সিটি ঢাকা। জিপ কোড রিকোয়ার। জিরো 3 ঠিক এভাবে সব কিছু করার পর আপনারা আই হ্যাভ রিড অ্যান্ড এগ্রিড টু দ্য অ্যাপ্লিকেবল ফার্স্ট যে ক্লিক করবেন। ফার্স্ট যে ক্লিক করার সাথে সাথে আপনাদের বিমানের টিকিটটি ক্রয় হয়ে যাবে। আপনারা আপনাদের যে পেমেন্টকৃত রসিদ প্লাস আপনাদের বিমানের যত ডিটেলস আছে বিমানের টিকিটের সব কিছু আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে ইমেল দিয়েছেন সেই ইমেলে আপনার একটা প্রিন্ট কপি চলে যাবে। আপনারা সেই ইমেল থেকে প্রিন্ট কপিটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনারা এয়ারপোর্টে যেদিন আপনাদের ফ্লাইট সেদিন আপনারা সেই প্রিন্ট কপিটি সাথে নিয়ে যাবেন। কম্পিউটার থেকে আপনারা বের করে নেবেন। আপনার যদি নিজের প্রিন্টার থাকে সেটা আপনি আরও সহজে করতে পারেন, আর যদি না থাকে তা আপনার কম্পিউটারের দোকান থেকে বের করে নেবেন। ধন্যবাদ।